গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল নেচার টাচ অ্যান্ড লাইফস্টাইল। আমি রূপকথা। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব একটি ময়শ্চারাইজার, যে ময়শ্চারাইজারটি তোমরা শীতকালে মানে উইন্টারে এবং তোমরা সামারে সব সিজনে ইউজ করতে পারবে। তো আমি রিসেন্টলি ফ্লিপকার্ট থেকে এই বায়োটিক নেকটার ময়শ্চারাইজারটি আমি পারচেস করেছি এবং এই ময়শ্চারাইজারটা আমি এই 15-16 দিন আমি ইউজ করছি এবং তার ভিতরে আমি যে রেজাল্টটা পেয়েছি সেটাই তোমাদের সাথে আমি শেয়ার করছি। আমি কোনো কিছু মানে নিজে ইউজ না করে আমি কিন্তু তোমাদেরকে বলতে পারবো না যে এই ময়শ্চারাইজারটি কেমন, কি ভালো, কি খারাপ এবং ইত্যাদি। তো ফার্স্ট যে আমি এটা পারচেস করেছি, আমি অনেক কিছু রিসার্চ করেছি। তো সেখানে অয়েলি স্কিনের জন্য বেস্ট ময়শ্চারাইজার হচ্ছে এই বায়োটিক নেকটার ময়শ্চারাইজার। কারণ হচ্ছে যে আমার অয়েলি স্কিন এবং আমার সারা মুখটাতে পুরো ছোট ছোট র্যাশে ভর্তি হয়ে গেছিলো, ইচিং টাইপের হয়ে গেছিলো। তোমরা দেখতে পাচ্ছ তার দাগও কিছু কিছু আছে আমার ফেসে এখনো, বাট এটা ইউজ করার পর সেগুলো অনেকটাই কমে গেছে এবং কি জন্য কমেছে সেগুলো সব কিছু তোমাদের সাথে শেয়ার করব। এবং এটা আমি কখন ইউজ করি এবং কখন ইউজ করলেই তোমার স্কিনে কাজ করবে সেটাও তোমাদের সাথে আমি শেয়ার করব। তো চলো ভিডিওটি শুরু করা যাক। তার আগে বলে রাখি, হে গাইস, তুমি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকো অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনে প্রেস করে রাখো, তাহলে আমার সমস্ত সব ভিডিও সবার আগে তোমার কাছে পৌঁছে যাবে। আর কমেন্টে জানাতে ভুলো না আজকের ভিডিওটি কেমন লাগলো। আমার চ্যানেলে প্রচুর ভিডিও আছে, মেকআপ, ব্লগ, নানা রকমের রিভিউ, তো তোমরা সেগুলোও দেখতে পারো। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমাকে সাবস্ক্রাইব করো এবং ভিডিওটি দেখার সঙ্গে সঙ্গে প্লিজ লাইক করে দিও। তো চলো ভিডিওটি শুরু করি। তোমার নর্মাল স্কিন হোক কিংবা অয়েলি স্কিন হোক, সমস্ত রকম স্কিনের জন্য কিন্তু এই ময়শ্চারাইজারটা পারফেক্ট। আমি পার্সোনালি তোমাদেরকে সাজেস্ট করব, তোমার যদি অয়েলি স্কিন হয়ে থাকে তাহলে কিন্তু তোমরা এই ময়শ্চারাইজারটা এই উইন্টার সিজনে ইউজ করতেই পারো চোখ বন্ধ করে, এবং তোমরা যে সামারেও ব্যবহার করতে পারো, কোনো রকম কিন্তু প্রবলেম হবে না। এবং যাদের সেন্সিটিভ স্কিন তারা এটা অবশ্যই ইউজ করতে পারো। যে সেন্সিটিভ স্কিন বললে যে তোমরা এটা ইউজ করবে না তা কিন্তু না, কোনো রকমভাবেই না, এটা সব স্কিনের জন্যই কিন্তু শ্যুট করবে। এবং সেকেন্ড যে পয়েন্টটা তোমাদের বলবো, এটা ফার্স্ট পয়েন্ট হলো, এবং সেকেন্ড যে পয়েন্টটা আমি তোমাদেরকে বলবো সেটা হচ্ছে এই ময়শ্চারাইজারটি খুবই লাইট। এমন নয় যে তোমার মুখটা অনেকটা চিটচিটে লাগছে, অনেকটা ভার লাগছে, তেমন কিছুই তোমার মনে হবে না, খুবই লাইট। তোমরা মেকআপ করার আগেই ময়শ্চারাইজারটি ইউজ করতে পারো। তোমরা সকালবেলা অফিস থাকলে বা স্কুল কলেজ থাকলে এই ময়শ্চারাইজারটি ইউজ করতে পারো, কিংবা তোমরা রাতে নাইট ক্রিম হিসাবে কিন্তু এই ময়শ্চারাইজারটি ইউজ করতে পারো। থার্ড পয়েন্ট যেটা হচ্ছে সেটা হচ্ছে তোমার ব্রোনো র্যাশ, ইচিং প্রবলেম এগুলো তো কমাবেই, তার সাথে সাথে কিন্তু তোমার ব্রনের দাগগুলো কমিয়ে দেবে। সো আমি এইটা ইউজ করছি এবং আমার যে এই ব্রনের দাগগুলো আছে, যে র্যাশগুলো বেরিয়েছিল তার যে দাগগুলো আছে সেটা অনেকটাই কমে গেছে এবং কিছুটা আছে। সো এমন নয় যে তোমার সঙ্গে সঙ্গে তোমার রেজাল্ট পাবে, তোমার কিছুদিন ইউজ করতে পাবে, 1 থেকে 2 মাস কিন্তু তোমাকে এটা ইউজ করতে হবে। আমি এই 14-15 দিন ইউজ করে আমার ব্রণগুলো সেরে গেছে এবং আমার এই যে র্যাশের যে দাগগুলো ছিল সেগুলো কিন্তু কমে গেছে। ফোর্থ পয়েন্ট হচ্ছে তোমার বেস্ট রেজাল্ট পেতে গেলে তোমার কিন্তু প্রথমে ফার্স্ট মুখটাকে ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নিতে হবে, এবং তারপরে সকালে যদি তুমি কোথাও যাও, স্কুল থাকে, কলেজ থাকে যদি তোমার, বা তুমি যদি হাউস ওয়াইফ হও, তাও তুমি সকালে উঠে মানে সকালে ব্রেকফাস্ট করার পর মুখটাকে ভালোভাবে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবে। তারপরে কিন্তু এটা নিঃসন্দেহে তুমি ময়শ্চারাইজারটা অ্যাপ্লাই করতে পারো, এবং রাতে শোবার আগে সেম প্রসেসে মুখটাকে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে নেবে, তারপরে এটাকে ইউজ করবে। সো গাইস, এই ছিল আমার আজকে রিভিউ ভিডিও। আই হোপ ভিডিওটি তোমাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে প্লিজ লাইক করে দিও এবং কেউ ভিডিওটি দেখে চলে যেও না। আমার চ্যানেলে আরও প্রচুর ভিডিও আছে, সেই ভিডিওগুলো দেখবে এবং ভালো লাগলে অবশ্যই কিন্তু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নিচে লাল কালারের সাবস্ক্রাইব লেখা বাটনটি প্রেস করবে এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল বাটনে প্রেস করে রেখে দেবে। তো আমি যখনই ভিডিও ছাড়বো সবার প্রথমে তোমার কাছে চলে যাবে। সো আজকের মতো টাটা, সবাই ভালো থেকো।